হাই লিসেনার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবার একটা ফার্স্ট গানের ভিডিও নিয়ে আসলাম মোবাইল অক্টোপ্যাডে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর একটা লাইক করবেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সো গাইস, শুরু করা যায়।